আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ তহুরুল ইসলাম। আমি আপনাদের মাঝে আছি গ্যাস ওয়েল্ডিং কাকে বলে, গ্যাস ওয়েল্ডিং কত প্রকার, গ্যাস ওয়েল্ডিং কোথায় ব্যবহার করা হয়, গ্যাস ওয়েল্ডিং করতে কি কি গ্যাস ব্যবহার করা হয়, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি যদিও দীর্ঘ, তারপরে আপনারা যদি একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন তাহলে আপনাদের গ্যাস ওয়েল্ডিং নিয়ে আর কোনো কোশ্চেন থাকার কথা নেই। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। গ্যাস ওয়েল্ডিং কাকে বলে? প্রথমে আমরা গ্যাস ওয়েল্ডিংয়ের বিস্তারিত জেনে নেব। গ্যাস ওয়েল্ডিং দুইটি গ্যাসের জ্বলন্ত মিশ্রণ হতে সরবরাহকৃত উত্তাপের মাধ্যমে যে ওয়েল্ডিং করা হয় তাকেই গ্যাস ওয়েল্ডিং বলে। তাহলে বুঝতে পারছেন যে দুইটি গ্যাসের জ্বলন্ত মিশ্রণ হতে হবে এবং ওই মিশ্রণের আগুন জ্বলিয়ে উত্তাপের সৃষ্টি করা হবে এবং সেই উত্তাপের মাধ্যমেই মূলত যে ওয়েল্ডিং করা হয় তাকেই গ্যাস ওয়েল্ডিং বলা হয়ে থাকে। এবার আমরা একটু বিস্তারিত দেখব যে ওয়েল্ডিং করার উক্ত পদ্ধতিতে দুইটি গ্যাসকে ব্লো পাইপ বা টর্চের মাধ্যমে উপযুক্ত অনুপাতে মিশিয়ে টর্চের সাথে সংযুক্ত একটি নজেলের প্রান্তভাগ জ্বালিয়ে উত্তাপ প্রদান করা হয়। তাহলে বুঝতে পারছেন যে ব্লো পাইপ বা টর্চের মাধ্যমে দুইটি গ্যাসের অনুপাত মিশিয়ে টর্চের অগ্রভাগে যে নজেল থাকে নজেলে আগুন জ্বালিয়ে উত্তাপ প্রদান করেই মূলত এই গ্যাস ওয়েল্ডিং দেওয়া হয়ে থাকে বা গ্যাস ওয়েল্ডিং করা হয়ে থাকে। তাহলে গ্যাস ওয়েল্ডিংয়ের বিস্তারিত দেখে নিলাম। এবার গ্যাস ওয়েল্ডিং কত প্রকার ও কী কী আমরা একটু দেখে নেব। গ্যাস ওয়েল্ডিংকে সাধারণত 4 ভাগে ভাগ করা হয়েছে। 1. অক্সি অ্যাসিটিলিন গ্যাস ওয়েল্ডিং। 2. অক্সি হাইড্রোজেন গ্যাস ওয়েল্ডিং। 3. এয়ার অ্যাসিটিলিন গ্যাস ওয়েল্ডিং। 4. প্রেসার গ্যাস ওয়েল্ডিং। এবং প্রত্যেকটি প্রকারভেদের পাশে যে আমরা টেম্পারেচারটি দেখতে পাচ্ছি, মূলত যে প্রকারভেদগুলো করা হয়েছে তার পাশে যে টেম্পারেচারগুলো আছে সেগুলোর ক্ষেত্রে মূলত এই প্রকারভেদগুলো ব্যবহার করা হয়ে থাকে বা এই প্রকারভেদগুলো অ্যাপ্লিকেবল। তাহলে আমরা প্রকারভেদগুলোর সাথে এই তাপমাত্রাও মনে রাখব যে কোন তাপমাত্রায় কোন প্রকারভেদ ব্যবহার হয়ে থাকে। গ্যাস ওয়েল্ডিংয়ে ব্যবহৃত সরঞ্জামগুলির নাম কি কি? গ্যাস ওয়েল্ডিংয়ে ব্যবহৃত সরঞ্জামগুলোর নাম নিম্নরূপ: প্রেসার রেগুলেটর, 2 গ্যাস সিলিন্ডার, 3 ওয়েল্ডিং টর্চ, 3 নজেল, 5 হুজ পাইপ। তাহলে দেখতে পাচ্ছেন যে গ্যাস ওয়েল্ডিংয়ে মূলত এই সকল সরঞ্জামগুলো ব্যবহার হয়ে থাকে। গ্যাস ওয়েল্ডিংয়ে সুবিধা ও অসুবিধা সমূহ কি কি? এটা একটু গুরুত্বপূর্ণ বিষয়, আমরা একটু দেখে নেব। সুবিধাসমূহ: 1. অক্সি অ্যাসিটিলিন শিখা সহজে নিয়ন্ত্রণ করা যায়, কারণটি আর্ক ওয়েল্ডিংয়ের মতো বিদ্ধকারী না। তাহলে বুঝতে পারছেন যে অক্সি অ্যাসিটিলিন মানে গ্যাস ওয়েল্ডিংয়ে যে শিখা তৈরি হয় সে শিখা আমরা সহজে চাইলে নিয়ন্ত্রণ করতে পারি। 2. এটি সাধারণত পাতলা শিটের জন্য বেশি সুবিধাজনক, কারণ অন্যান্য ওয়েল্ডিংগুলো পাতলা শিটের জন্য খুব সুবিধাজনক নয়। 3. সরঞ্জামাদিগুলো সহজে স্থানান্তরিত করা যায়। 4. সহজে ঘরে বাইরে জোড়া দেওয়ার কাজে ব্যবহার করা যায়। 5. নজেল পরিবর্তন করে টর্চ তাপ দেওয়া, ওয়েল্ডিং, ব্রেজিং, কাটিং প্রভৃতি কাজে ব্যবহার করা যেতে পারে। তাহলে দেখতে পাচ্ছেন যে সুবিধাগুলো কি কি, মানে আমরা চাইলে নজল পরিবর্তন করে এই গ্যাস ওয়েল্ডিংকে বিভিন্ন ধরনের কাজে ব্যবহার করতে পারবো, প্লাস কাটার হিসাবেও গ্যাস ওয়েল্ডিংকে ব্যবহার করা যেতে পারে। অসুবিধাসমূহ: 1. এটি আর্ক ওয়েল্ডিংয়ের তুলনায় ধীর পদ্ধতি। 2. গ্যাসের মূল্য তুলনামূলক বেশি হয়, খরচও বেশি। 3. গ্যাসের মজুত রাখা ও নড়াচড়া করার নিরাপত্তা কম। 4. খুব বেশি পুরুত্বের ধাতুকে কম খরচে ওয়েল্ডিং করা যায় না। তাহলে বুঝতে পারছেন যে গ্যাস ওয়েল্ডিংটি মূলত ধীরগতি এবং গ্যাসের দাম বেশি হয়, ওয়েল্ডিং খরচও তুলনামূলকভাবে একটু বেশি। আমরা পরবর্তী ধাপে চলে যাব। গ্যাস ওয়েল্ডিংয়ে ব্যবহৃত জ্বালানি বা গ্যাসের নাম কি কি? এটি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ গ্যাস ওয়েল্ডিংয়ে মূলত আমরা কী কী গ্যাস ব্যবহার করব, এক্ষেত্রে গ্যাস ওয়েল্ডিংয়ের অনেক গুণাগুণের উপর নির্ভর করে এই গ্যাসগুলো। ব্যবহৃত গ্যাসসমূহ: 1. অ্যাসিটিলিন গ্যাস, 2. অক্সিজেন, 3. মার্স গ্যাস। এদের মধ্যে অ্যাসিটিলিন গ্যাস সবচেয়ে বেশি ব্যবহৃত হয়ে থাকে।
তাহলে দেখতে পেলেন যে আমরা মূলত গ্যাস ওয়েল্ডিংয়ে এই সকল গ্যাসগুলো ব্যবহার করা হয়ে থাকে এবং এগুলোই আমরা ব্যবহার করব। ফ্ল্যাক্স কি, ফ্ল্যাক্সের কাজ কি? ওয়েল্ডিংয়ের ক্ষেত্রে বিশেষ করে গ্যাস ওয়েল্ডিংয়ে এই ফ্ল্যাক্সটি অনেক অনেক গুরুত্বপূর্ণ বা কার্যকারী একটি জিনিস, কারণ এই ফ্ল্যাক্স ছাড়া গ্যাস ওয়েল্ডিংয়ের কাজটি অসম্পূর্ণ থেকে যায়। চলুন আমরা ফ্ল্যাক্স কি মূলত দেখে নেব। ফ্ল্যাক্স গ্যাস ওয়েল্ডিংয়ের সময় বেস মেটালের জোড়া স্থান হতে অক্সাইডকে অপসারণ করার জন্য এবং উক্ত অক্সাইডের গলনাঙ্ক কমিয়ে নিখুঁত ওয়েল্ড গঠনের জন্য যে রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয় তাকেই মূলত ফ্ল্যাক্স বলে। তাহলে দেখতে পাচ্ছেন যে ফ্ল্যাক্স হচ্ছে বেস মেটালের জোড়া হতে অক্সাইডকে অপসারণ করার জন্য এবং উক্ত অক্সাইডের গলনাঙ্ক কমিয়ে নিখুঁত ওয়েল্ড গঠনের জন্যই মূলত যা ব্যবহার করা হয় তাকেই মূলত ফ্ল্যাক্স বলা হয়ে থাকে। তাহলে বুঝতে পারছেন ফ্ল্যাক্সটি অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস। ফ্ল্যাক্সের কাজ: 1. অক্সিজেন হতে জোড়া স্থানকে রক্ষা করা। 2. সৃষ্ট অক্সাইড দূর করা। 3. অন্যান্য উপদ্রব্য গাদ হিসাবে দূর করা। 4. শক্তিশালী ও অধিকতর নমনীয় জোড়া তৈরি করা। তাহলে দেখতে পাচ্ছেন যে ফ্ল্যাক্স মূলত আমরা যে গ্যাস ওয়েল্ডিংটি করে থাকি সেখান থেকে অনেক ভালো মানের যেন আমরা ওয়েল্ডিং বা ওয়েল্ড পাই বা জয়েন্ট পেয়ে থাকি, এই জন্য মূলত ফ্ল্যাক্স ব্যবহার করা হয়ে থাকে। তাহলে বুঝতে পারছেন যে ফ্ল্যাক্সের গুরুত্ব অপরিসীম। আমি আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে আপনাদেরকে গ্যাস ওয়েল্ডিং নিয়ে যাবতীয় বিষয় খুঁটিনাটি বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের গ্যাস ওয়েল্ডিং নিয়ে আর কোনো কোশ্চেন থাকার কথা না। যদিও কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আপনাদেরকে পরবর্তীতে অন্য কোনো ভিডিওর মাধ্যমে অথবা কমেন্টসের রিপ্লাই দিয়ে বোঝানোর চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে, টপিকস নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।